হ্যালো মাই স্টুডেন্টস, এখন আমি একটা রাইটিং আপলোড করছি। দেখো, এটা ক্লাস 8-এর ব্লসমস বইয়ে পেজ নাম্বার 108 পেজে দেওয়া আছে। সাপোজ ইউ ফাইন্ড ইউর সেলফ অ্যালোন ইন আ রেলওয়ে স্টেশন অ্যাট নাইট, রাইট এ প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 80 ওয়ার্ডস ডিসক্রাইবিং ইউর এক্সপিরিয়েন্স। এটা প্যারাগ্রাফ আকারে না এসে অন্যভাবেও আসতে পারে, যে তোমার একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স বন্ধুর সঙ্গে শেয়ার করো, এইভাবেও আসতে পারে। এবং এটা মোটামুটি 6, 7, 8, 9, 10 সমস্ত ছেলেমেয়েরাই এটা করে রাখতে পারো, এটা কাজে লাগবে। ক্লাস 10-এ এরকম ধরনের লেটার বা প্যারাগ্রাফ আসে, নিজের অভিজ্ঞতা সম্পর্কে একটা লিখতে বলে বা চিঠির আকারে বন্ধুকে শেয়ার করতে বলে। ঠিক আছে, দেখো আমি নিয়ে এসেছি রাইটিংটা। আচ্ছা, এটা হেডিং দিয়েছি, দেখো, অ্যালোন ইন আ রেলওয়ে স্টেশন অ্যাট মিড নাইট, মানে মধ্যরাত্রিতে রেল স্টেশনে আমি একাকী। দেখো, শুরু করেছি। লাস্ট উইক আই ওয়াজ রিটার্নিং ফ্রম হাওড়া বাই ট্রেন ইন দ্য ইভিনিং। গত সপ্তাহে আমি হাওড়া থেকে ট্রেনে ফিরছিলাম সন্ধ্যার সময়। দ্য ট্রেন ওয়াজ রানিং স্লোলি ফ্রম দ্য ভেরি বিগিনিং অ্যান্ড ইট রিচড গুসকরা স্টেশন অ্যাট দ্য ডেড অফ নাইট। তো ট্রেনটা শুরু থেকেই খুব ধীরে ধীরে চলছিল এবং এটা ইট রিচড গুসকরা স্টেশনে যখন পৌঁছালো তখন মধ্যরাত্রি, অ্যাট দ্য ডেড অফ নাইট। আই ওয়াজ অ্যালোন টু গেট ডাউন ফ্রম দ্য ট্রেন। আমি একমাত্র প্যাসেঞ্জার গুসকরাতে ট্রেন থেকে নামার জন্য। এ ফিয়ার অ্যারাইজিং ইন মাই মাইন্ড মেড মি নার্ভাস এক্সট্রিমলি। আমার মনের মধ্যে তখন একটা ভয় উদয় হচ্ছিল এবং সেটা আমাকে খুব ভীত করে তুলল। আফটার ল্যান্ডিং অন দ্য প্ল্যাটফর্ম আই স অনলি আ ফিউ স্ট্রিট ডগস। প্ল্যাটফর্মে নামার পরে আমি শুধুমাত্র কিছু রাস্তার কুকুরকে দেখলাম। দে ওয়ার বার্কিং অ্যাট মি। তারা আমার দিকে ঘেউ ঘেউ করছিল, আমার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছিল। দ্য ফিয়ার অফ ghost crept into my mind when I saw a shadow under a dull yellow lamp. ভূতের ভয় যেন crept into my mind, আমার মনে আস্তে আস্তে জন্মাচ্ছিল একটা ভূতের ভয়। যখন I saw a shadow, আমি যখন একটা ছায়া দেখলাম, under a dull yellow lamp, একটা হলুদ বাতি, এবং সেটা নিষ্প্রভ, একটা অনুজ্জ্বল যে হলুদ বাতি, তার নিচে একটা ছায়া যখন দেখলাম, তখন আমার মধ্যে একটা ভূতের ভয় দেখা দিল। অ্যাট ফার্স্ট আই স্টার্টেড শিভারিং অ্যান্ড আই ওয়াজ স্পিচলেস। প্রথমে ভয়ে আমি কাঁপতে লাগলাম, তারপরে যেন বাক শক্তি হারিয়ে ফেললাম, এত ভয় পেয়ে গেছি। অ্যাট দিস সিচুয়েশন আই কুড গো নাইদার ফরওয়ার্ড নট ব্যাকওয়ার্ড। এইরকম পরিস্থিতিতে আমি সামনের দিকেও যেতে পারছি না, পিছনের দিকেও যেতে পারছি না। মাই হেয়ার স্টুড স্ট্রেট ইন হরর। ভয়ে আমার চুল খাড়া হয়ে গেল। ইভেন আই ওয়াজ আনএবল টু রিসিভ দ্য কল ফ্রম মাই ব্রাদার হু ওয়াজ কামিং টু দ্য প্ল্যাটফর্ম টু টেক মি। এমনকি তখন আমার ভাই ফোন করেছে, যে ভাই আমাকে প্ল্যাটফর্মে নিতে আসছে, তার কলটাও আমি রিসিভ করতে পারছি না। আই ওয়াজ আনএবল টু রিসিভ দ্য কল, আমি তার কলটা রিসিভ করতে পারছি না। এনিহাউ, যাই হোক, আফটার এ গ্রেট এফার্ট, অনেক চেষ্টার পরে, আই স্টার্টেড টু রান ডেসপারেটলি, আমি বেপরোয়াভাবে ছুটতে শুরু করলাম ভয়ে। অ্যান্ড স মাই ব্রাদার কামিং টুয়ার্ডস মি, তারপরে কিছু দূরে দেখলাম অন্ধকারের মধ্যেই আমার ভাই আমার দিকে এগিয়ে আসছে। অ্যাট দিস টাইম আই গ্যাদার্ড কারেজ অ্যান্ড টোল্ড হিম। এই অবস্থায় আমি কিছুটা সাহস সঞ্চয় করে আমি তাকে বললাম অফ মাই মেন্টাল কন্ডিশন, আমার মনের অবস্থা। হিয়ারিং দিস, এটা শোনার পরে, হি লাফড লাউডলি, আমার ভাই হো হো করে হাসতে লাগলো। অ্যান্ড মেড মি সি দ্য পিলার হুইচ আই থট টু বি এ গোস্ট, এবং সে আমাকে দেখালো একটা পিলার যেটাকে আমি ভূত ভেবেছিলাম, যার ছায়াটাকে আমি ভেবেছিলাম ভূত।
তাহলে এখানেই রাখছি, সবাই ভালো থেকো।